আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব নন ফরস্ট ফ্রিজ নিয়ে। নন ফরস্ট ফ্রিজের সুবিধা অসুবিধা এবং এতে বিদ্যুৎ বিল কী পরিমাণ আসে সেটা নিয়ে আলোচনা করব। নন ফরস্ট ফ্রিজের মেইন এবং প্রধান সুবিধা হচ্ছে এটার ভিতরে কখনোই বরফ জমে না। আপনার বছর পর বছর যখন ইউজ করবেন এটার ভিতরে কখনোই বরফ জমে না এবং এটার ভিতরে প্রচণ্ড ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, যার কারণে খুব সহজেই অল্প সময়ের মধ্যেই মাছ মাংস ঠান্ডা হয়ে যায় এবং প্রতিটি মাছ মাংসর প্যাকেট আপনার আলাদা আলাদা থাকে, যে কোনো সময় বের করা যায়, খুব কষ্ট হয় না বের করতে। ফরস্ট ফ্রিজের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ভিতরে বরফ জমে যায়, যার কারণে মাছ মাংস বের করার জন্য অনেক সময় কষ্ট হয় বের করতে। তো নন ফরস্টের ক্ষেত্রে এরকম কোনো সমস্যা হয় না, এটা একটা ভালো দিক এবং নন ফরস্টের এটাই হচ্ছে মেইন সুবিধা। ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে ফ্রিজের বডিতে অর্থাৎ ফ্রিজের বডির বাইরে দেখা যায় অনেক সময় বরফ জমে এবং নন ফ্রস্টের ফ্রিজের ক্ষেত্রে এর বডিতে কখনোই বরফ জমে না। এবার এই ফ্রিজের নর্মাল যদি ওপেন করি, নর্মালে দেখতে পাবেন ঠিক সেমভাবে ভিতরে ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার জন্য ছিদ্র থাকবে এবং এই ছিদ্র থেকে ভিতরে নর্মাল ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, যার কারণে খুব সহজেই ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে যতটা দেরিতে ঠান্ডা হয়, নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে ততটা তাড়াতাড়ি খাবার ঠান্ডা হয় এবং নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে খাবার গন্ধ হয় না এবং ফ্রিজে গন্ধ খুব কম হয়। তবে ফ্রস্ট ফ্রিজের তুলনায় নন ফ্রস্ট ফ্রিজে কিছুটা বিদ্যুৎ বিল বেশি আসে, কেননা নন ফ্রস্ট ফ্রিজে আপনার ফ্রিজের ভিতরে বরফ না জমার জন্য এর ভিতরে একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হয় এবং এটা প্রবাহিত করার জন্য একটা সার্কিট আলাদাভাবে কাজ করে। যেহেতু আলাদাভাবে সার্কিট কাজ করে, তার জন্য এই ফ্রিজে কিছুটা বিদ্যুৎ বিল বেশি আসে। নন ফ্রস্ট ফ্রিজে চাইলে আপনি ডিপের ভিতরেও পাওয়ার বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন এবং নর্মালেও পাওয়ার বাড়িয়ে কমিয়ে রাখতে পারবেন।